সিগমার 150-600, ট্যামরন 150-600, নিকন মাউন্ট, ক্যানন মাউন্ট এবং সোনি মাউন্ট সব ধরনের বড় বড় লেন্স কিন্তু অলরেডি চলে আসছে। দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যামরনের 150-600 G2 যে লেন্সটা ক্যানন মাউন্ট, ওই লেন্সটা কিন্তু আনবক্সিং করা হচ্ছে। বড় ভাই কিন্তু চলে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন? আমার বাসা হচ্ছে ময়মনসিং, বাট আমি ঢাকায়। ঢাকা থাকেন। নামটা কি? ফাহাদ ভাই। যান আনবক্সিং করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেছে, দেখতে পারতেছেন। ট্যামরনের 150-600 G2 এই মুহূর্তে কিন্তু আপডেট প্রাইস 98,000 টাকা। এই মুহূর্তে 98,000 টাকা প্রাইস, কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। ইউজার ম্যানুয়াল গাইড, এল একটা ব্র্যাকেট আছে, তার পাশাপাশি পাউচ দেখতে পাচ্ছেন। পাউচ এবং লেন্স আর হুড দুইটা একসাথেই খোলা হলো। এই যে এটা হুড, সব কিছু একটা একটা করে দেখাচ্ছি। এটা হলো বাইরের হাতে কিন্তু অলরেডি লেন্সটা, বা এই লেন্সটা আস্তে আস্তে বাইর করতেছে। বাই ফোম লাগবে আপনার, দেখা যাক কি অবস্থা লেন্সের। দেন ভাই বিসমিল্লাহ করে তাড়াতাড়ি, আর সহ্য হইতে আছে। বড় লেন্স মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বন্ধুরা। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি যারা করেন তাদের জন্য এই লেন্সটা প্রযোজ্য। আসলে তারাই এই লেন্সটা নেয়। বাই হুডটাও একটু লাগান। হ্যাঁ, এই যে হুডটা, হুডটা লাগানোর পর কিন্তু লেন্সটা একেবারে গর্জিয়াস হয়ে গেছে, দেখতে পারতেছেন। একেবারে লেন্স না কামান, একদম কামান। হ্যাঁ, একটা মানুষের অর্ধেক। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 150-600 লেন্স। তো বন্ধুরা, ফাহাদ ভাই কিন্তু সরাসরি নিয়ে নিল ট্যামরন 150-600 G2, দেখতে পারতেছেন। একেবারে কামান মেশিন গানটা নিয়ে গেল সরাসরি। ভাই কিন্তু ময়মনসিং চলে যাবে না ভাই? হ্যাঁ, ময়মনসিং এটা ইউজ হবে 150-600, দেখতে পারতেছেন বন্ধুরা। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।